আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড হাইড্রোলিক বডির ভিডিও নিয়ে হাজির হলাম। বডিটা দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, টায়ারগুলো একেবারে ভালো। তো বডিটা বিক্রি করা হবে কম বাজেটের মধ্যে বলা যায়। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সবার আগে সাবস্ক্রাইব করে নেবেন, সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন বডিটা একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে। চেসিস থেকে প্ল্যাটফর্ম সব কিছু একেবারে ফুল ফ্রেশ, কোনো খাওয়া পচা নাই। বডিতে বর্তমানে কোনো প্রকার কোনো কাজ করাতে হবে না, এই অবস্থায় কিনবেন আর চালাবেন, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন বডিটা দ্বিতীয়বারের মতো কালার করা হয়েছে, তবে বর্তমানে কোনো খাওয়া পচা নাই। দেখতে পাচ্ছেন আর ডালাগুলা হালকা একটু বাঁকার মতো হয়েছে, তবে এগুলা সোজা করা যাবে, এটা বড় কোনো বিষয় না। তো মোটামুটি কম দামের মধ্যে বিক্রি করা হবে। বড়িটার ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা, পার্বতীপুর থানার আশেপাশেই রয়েছে। তো এখন নতুন বডি কিনতে গেলে দেখা যায় টায়ার সহ 1,90,000 থেকে 2 লক্ষ টাকার মতো পড়ে যায়। তো এই বড়িটার দাম অর্ধেকের মতো হবে। বড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1,15,000 টাকা, তার মধ্যে অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে।